আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণ রচিত আমি আজ কারো রক্ত চাইতে আসিনি কবিতাটি। সমবেত সকলের মত আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সকলের মত আমিও পলাশ ফুল খুব ভালোবাসি। সকাল পার হয়ে যেতে সত্য ফোটায় একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শাহবাগে বিনে ওরে ঘুম নাই তো জলের ঝড় কাটি আত্ম স্বরে আমাকে বলেছে আমি যেন কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মত আমারও স্বপ্নের প্রতিপক্ষপাত আছে, ভালোবাসা আছে। শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছি আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। এই বসন্তের গতগুলি সমবেত বেথিতে মানুষগুলো সাক্ষী থাকো না ফোটা কৃষ্ণ চূড়ার শুষ্ক ভগ্ন অপ্রস্তুত প্রাণের ওই গোপন অঞ্জলিগুলো কান পেতে শুধু আর সৈন্য সন্ধ্যার এই কালো কীর্তি জেনে যা আমার পায়ের তলার পূর্ণ মাটি ছুঁয়ে আমি আজ সেই গোলাপের কথা রাখলাম। আমি আজ সেই পলাশের কথা রাখলাম। আমি আজ সেই স্বপ্নের কথা রাখলাম। আমি আজ কারো রক্ত চাইতে আসিনি। আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম। ধন্যবাদ।